ফ্রেন্ডস, কালকে আমি গেছিলাম দক্ষিণেশ্বর। তো সেখানে গিয়ে একটা মজার ঘটনা হয়েছে। দেখো, মা যাচ্ছে হাতে করে নিয়ে বাদাম দিতে মাংকিদেরকে। আর আর একজন কি করছে, ঠোঙা নিয়ে যাচ্ছে। তো পাশ থেকে আর একটা মাংকি দৌড়ে এলো, এসে ছিনিয়ে নিয়ে আর ঠোঙাটা নিয়ে চলে গেল। তারপরে কি হচ্ছে সেটা দেখাচ্ছি। দেখো, দেখো বসে বসে কি সুন্দর বাদাম খাচ্ছে, দেখে নাও ভালো করে। এরপরে আরেকজন কি করলো, যে ঠোঙা নিয়ে চলে গেছিল, সে কি করেছে বলো তো, গাড়ির ওপরে উঠে বসে আরাম করে বাদামের খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে। আরো একটা ঘটনা হয়েছে, বোনের কাঁধের মধ্যে উঠে মোবাইলটা টানার চেষ্টা করছিল, কোনো রকমে সে বেঁচে গেছে, নাহলে সে মোবাইলটা নিয়েও পালিয়ে যেত। তো 25th ডিসেম্বর আমাদের এইভাবে মজায় আনন্দে কেটেছে। তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে।